Assalamu alaikum. Very good morning to you. Today we have gathered here for the opportunity of having a meet and greet the session with the lovely grandparents of our pre-kindergarteners. Welcome to my school. Now you all will join me as we go to the wonderful gathering taking place at the elementary section rooftop. There are many activities going on here. This arrangement is being done by pre-kindergarten children. The age group of these children are 5 years to 6 years old. Over here, the different name and the family members. Family is always a blessing from Allah subhanahu wa ta'ala. The children over here, they are going to describe the importance of the family members, the relations, and the responsibility on them. In Arabic, the children also learn different relationships. They know how to read, they know how to write, and explain that what they need to do with these different relations. These are the dua for our parents. Allah Ta'ala balen, pita matar proti sadacharon karo. Do good to your parents. হে রাব, তুমি তাদের প্রতি দয়া করো যেমনটি তারা শৈশবে আমার প্রতি করেছেন। মাই লর্ড, হ্যাভ মার্সি আপন দ্যাম অ্যাজ দে ব্রট আপ মি হোয়েন আই ওয়াজ স্মল। আ বিউটিফুল পোর্ট্রেট অফ দেয়ার ফ্যামিলি। দ্য গ্র্যান্ড প্যারেন্টস আর দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট অফ দ্য ফ্যামিলি। ডিপ রুটস, নিউ শুটস। গ্র্যান্ড প্যারেন্টস অ্যান্ড গ্র্যান্ড চিলড্রেন ক্রিয়েট আ চেইন অফ লাভিং লিঙ্ক, the past with the future. Some people don't believe in heroes, but they haven't met my grandpa. A family is a gift that lasts forever. This is the core of life. A father, a dad, is always a very loving person to the child. The grandma has ears that really listen, arms that always hug and hold. These are some beautiful write-up in their English literature class. They wrote all about themselves. How old are they? Where they live in? Their brothers, their sisters, their family, their friends. What they want to be in future? Their favorite color, favorite book, favorite food. So this is actually all about themselves. I would like to dedicate this day to all the grandparents. Over here, the children are going to describe that why they love the family. I love my family because they do care for me. Buy me candy, buy me new dress. They love me so much. Tell me bedtime story. Give me hug. They're very close to my heart. I love them too. Buy me gifts. Take me out. Let me sleep out. Let me sleep long. Scratch my back. Alhamdulillah. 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 In Bangla, they learned the akar or akar chinno or ikar chinno diye shabdo tori kora shikheche. Bibhinno shomporko, poribarer bibhinno shomporko Banglay likha shikheche. Baba, ma, dada, dadi, nana, nani, chacha, chachi, mama, khala, kaka, ei shomporko gulo tara likhte পড়তে শিখেছে। ইন দেয়ার আর্ট অ্যান্ড ক্রাফট ক্লাস, দ্য চিলড্রেন ড্রিউ কালার উইথ দেয়ার ইমাজিনেশনস অ্যান্ড দে রিফ্লেক্ট দেয়ার লাভ অ্যান্ড রেসপেক্ট টু ওয়ার্ডস দেয়ার গ্র্যান্ড প্যারেন্টস থ্রু দিস বিউটিফুল অ্যাক্টিভিটি। দ্য স্টোরি টেলিং টাইম ইজ অলওয়েজ ভেরি ইম্পর্টেন্ট ফর আ চাইল্ড। দিস ওয়ান রিফ্লেক্টস দ্য ফিউচার গোল অফ দ্য চাইল্ড। Many of the goals are being determined by the grandparents.
Some of them want to be the astronauts. Some of they want to be the pilot, the mathematicians, the scientist, doctor, teacher, administrator, businessman. There are some little arrangement to do the art and craft with the grandparents who are going to arrive soon. So we arranged some craft work with them. We are waiting for them, that with their grandchildren they are going to do it together. For every family, grandparents are the root of everything. So our children, by this my family tree, they reflect their understanding that the source of life starts from their grandparents, then their parents, and finally the siblings and them. This is the family tree from the boys' sections. The children collected the pictures of both of the side, paternal and maternal grandparents, and then they put it there together. While doing this project, the children learned that how important the family and the generation and the responsibilities they are going to have. With these tiny crafts, the children describe that how grateful they are towards our Creator. They wrote, "You are a valuable gift from Allah. Thanks for being awesome. Thank you for all the gifts. You are my world. Thank you for making me feel secure. Thank you for caring this much. Thank you for being the best storyteller. Thank you for being my playmate. Thank you for loving me with all your heart. Thank you." Sometimes they are desperate with their grandparents, so they wrote, "I'm sorry. Thank you. And I am so lucky to have you. You are my world." "Thank you for being a doctor when I'm sick. Thank you for being a police when I'm in trouble. Thank you for the support. Thank you for the warm hugs. Thank you for feeding me. You rock. Thanks for being my best friend. Thanks for the things you did. Thank you for staying with me. Thank you for keeping me in your prayers. You are my everything." Over here, we prepared a beautiful photo booth. They will express their feelings. They are feeling blessed with the grandparents while the grandparents are going to arrive over here. The children prepared some beautiful card to show their gratitudes to the grandparents by writing, "I love you this much." These are their hand print cutouts, and the children are also going to receive the grandparents by giving them the beautiful flowers. Assalamu alaikum. How are you? You're fine. What's your name, please? Anju. How do you feel? আপনার এখানে এসে কেমন লাগছে? ভালো লাগছে। ভালো লাগছে। Thank you. Thank you. Thank you. Thank you. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله
الرحمن الرحيم وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا صدق الله العظيم السلام عليكم ورحمة الله ما شاء الله and thanks for the beautiful recitation from the Quran now we are going to our main program so I'm requesting our respected grandparents to enter thank you so much for coming for giving us time yes dad means grandfather Dada means grandmother. Thank you. Rabbil hamhuma kama rabba ina sadira. My future goal, I love my family, all about ambition, family responsibilities, students painting exhibition. Assalamu alaikum. My name is Unasha Binti Nizam. I love my family because they are very close to my heart. They love and they do lot of things for me. Thank you for putting your time and energy to meet your grandparents and children. This is the day you're really proud of. And your grandchildren will be proud of you that you have come so far. Alhamdulillah, summa alhamdulillah. We have several sessions, so please have a patience. كيف حالك؟ الحمد لله بخير. وكيف حالك؟ الحمد لله بخير. ما اسمك؟ اسمي نسيبة. وما اسمك؟ اسمي سارة. السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم سام. I am really grateful to the authority for the privilege given to me to speak before these august gatherings, especially the young children. My granddaughter, my grandson.
Really, I appreciate the school authority for the arrangement of this type of occasion yearly or half yearly, so that the children and the grandfather, grandmother and the parent will be encouraged and will enjoy the occasion, so that the next generation, our grandchildren, granddaughter, will enjoy it. Therefore, in future, I am interested to attend each and every occasion. My heart is beating very hard. My heart is beating very soft. My heart is very happy, so that I am with the children, because they are flowers, they are innocent, they are insane. Allah subhanahu wa ta'ala make them great, and we are praying to Almighty Allah for the long life of grandfather, grandchildren and the authority. Thank you very much. Thank you. সবাই কে আমার সালাম ও দোয়া। আজকে এখানে আসতে পেরে আমি নিজেকে অনেক গর্ববোধ করছি, আর সবার এত আন্তরিকতা, সবার এত আন্তরিকতা দেখে আমি অনেক স্কুলে আমার নাতি আর মেয়ের বাচ্চারাও পড়ে, কিন্তু এই ধরনের অনুষ্ঠান আমি এই প্রথম। আমি যেহেতু আমি দীর্ঘ 30-36 বছর সার্ভিস করেছি গভর্নমেন্ট অফিসে, কিন্তু এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট এখানে, আমার নিজেরই কান্না আসতেছে। এত ছোটো ছোটো বেবিদের এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সবার আন্তরিকতা দেখে আমি মুগ্ধ। আমি কিছু বলতে পারতেছি না, মনে হচ্ছে আমি আমার ছোটোবেলার সেই ওই দিকে হারিয়ে গিয়েছি। যাই হোক, আপনাদেরকে আরও আরও অনেক দোয়া করি, যেন আপনারা অনেক এই বাচ্চাদেরকে, এই ছোট্ট শিশু মনিদেরকে আপনারা আরও উপরের দিকে নিয়ে যাবেন, আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন ওদেরকে আরও স্নেহ মায়া মমতার বন্ধনে আবদ্ধ করে লেখাপড়া আপনারা যা যা হুমটাস দেন, আমরা আনন্দ সহকারে ওদেরকে পড়ানো সহযোগিতা করতে পারি। আপনাদের সহযোগিতা কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের প্রশংসা করছি সর্বপ্রথম, এবং প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ ও সালাম। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহরবানি। শিক্ষা বাংলাদেশে আমরা জীবন শিশু থেকেই আমরা শিক্ষা গ্রহণ করে আসছি। আমাদের দেশে ছিল দুই রকমের শিক্ষা ব্যবস্থা, এক রকমের শিক্ষা ব্যবস্থায় নাস্তিক বানায়, আরেক রকমের শিক্ষা ব্যবস্থা আল্লাহ রসুল শিখায়, কিন্তু দুনিয়ারই কোনো খবর রাখে না। আল্লাহের মেহরবানিতে এই শিক্ষা প্রতিষ্ঠানটা উভয় দিকটা লক্ষ্য করেই যাত্রা শুরু করেছে। আমরা এর উত্তরোত্তর কামনা করি যাতে এটা আরও দিন দিন আরও উচ্চতর থেকে উচ্চতরে যাইতে পারে, এবং ছেলে মেয়েরা যেখানে আসে যেই আশা করে আমরা এখানে দিচ্ছি। এখানে পড়ানো বহুত ব্যয়বহুল, আমরা এম এ পাস করতে যত পয়সা লাগছে এখানে এক বছরে তার চেয়ে বেশি পয়সা লাগে। তারপরেও আমরা পল্টনে ছিলাম 22,000 টাকা, এখানে আছি 32,000 টাকা ভাড়া এই সাইডের বিল্ডিংয়ে, শুধু এদের এই পড়ানোর জন্য এখানে। তো আল্লাহ পাকের মেহরবানি, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে এবং এই প্রতিষ্ঠানের যত আশাতায় গ্রাম যারা আছেন, শিক্ষক শিক্ষিকা এবং শুভাকাঙ্ক্ষী এবং যারা এখানে ছাত্রছাত্রী দিয়ে এই প্রতিষ্ঠানকে আরও সুন্দর করার চেষ্টা করছে, সবাইকে আল্লাহর হাতে সবরদা করে দিলাম। এই স্কুলটার সঙ্গে আমি 2 বছর হলো জড়িত। স্কুলটা বড়ই চমৎকার, তাদের কার্যক্রম, খেলাধুলা, লেখাপড়া, বিশেষ করে বাচ্চাদের টিচাররা যে বাচ্চাদের সাথে সহযোগিতা করে, বাচ্চাদের আনন্দ দিয়ে লেখাপড়া করায়। আমার নাতি ফ্রি কেজিতে পড়ে, আমার নাতির নাম ইব্রাহিম। সেখানে মাকসুদা মিস, পুষ্মিতা মিস, শান্তা মিস, ওনারা যে এত আদর করে পড়ান, আমি যেখানে যাই সেখানেই আমি স্কুলের গল্প করি। স্কুলটা বড়ই চমৎকার, এদের কার্যক্রম, আপনাদের কার্যক্রম, আপনাদের লেখাপড়া। এই যে স্কুলে অনেক গার্জিয়ানই হয়তো আপনারা জানেন না যে এই স্কুলে
আরবি শিক্ষা হয়, বড় বড় শেখরা এসে লেকচার দেন, আমরা সে লেকচারগুলো শুনি, আরবি ক্লাস করি, বড়ই ভালো লাগে। আমি যেখানে যাই সেখানেই গল্প করি। কালকে আমি ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকের ম্যানেজার সাহেবকে বললাম আমি স্কুলের কথা, ব্যাংকের ম্যানেজার সাহেব স্কুলের নাম ঠিকানা সব কিছু লিখে রাখলেন আর বললেন আলহামদুলিল্লাহ আমি সামনের বছরেই আমার বাচ্চাকে আমি দিয়ে দিব স্কুলে, আপনার গল্প শুনে আমার খুবই ভালো লাগলো। তা আমি যেখানে যাই সেখানেই গল্প করি, আলহামদুলিল্লাহ আপনাদের স্কুলটা আরও ভালো চলুক। মানুষের এক্সপিরিয়েন্সের কথা বলা হলো, এক্সপিরিয়েন্স তো প্রত্যেকটা সময় বাড়ে। আর ছোটোবেলার যে ইয়ে তো আমাদের, আমরা যখন ছিলাম তখন তো পরাধীন দেশ ছিল, ছোটোবেলায় আমরা আমতলায় বা গাছতলায় আমরা এরকমভাবে অনুষ্ঠান করতাম বা এরকমভাবে থাকতাম। এখন স্বাধীন হয়েছে দেশ, সুন্দরভাবে জিনিস হয়েছে এবং অ্যাভারেজ ইন্টারন্যাশনাল স্কুল যে অ্যারেঞ্জমেন্ট করছে এবং যে সম্মান দেখিয়েছে আমাদের প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্টসে, আমরা অভিভূত, এটা খুব ভালো ব্যাপার, এটা খুব সুন্দর, নতুনত্ব আছে অন্যান্য স্কুল বা প্রতিষ্ঠানের তুলনায়। থ্যাংক ইউ। এই মহতি অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারে অত্যন্ত খুশি হয়েছি। আমার নাতির নাম নাবাহানা আবদুল্লাহ দাইব, আমি দেখছি অন্তত 40টা হাদিস মুখস্থ করেছে। এখানে পড়াশোনা সাথে সাথে যে এই হাদিস ইত্যাদি শেখানো হয়, খুব যত্ন সহকারে পড়ানো হয়, এজন্য আমার খুবই ভালো লাগছে এই অনুষ্ঠান। মহতি অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি। প্রথমে অথরিটিকে ধন্যবাদ জানাবো যে তারা এরকম একটা মানে গেট টুগেদারের বুড়া এবং গুড়া দুইজনের জন্য আয়োজন করছেন। এবং এই আমার আমার জীবনে আমার মনে হয় এরকম আয়োজন আমি অন্তত পক্ষে পাইনি। আমি যে কথাটা বলছি, আমি ঢাকা কলেজের ছাত্র ছিলাম, ঢাকারই ছেলে আমি, তারপরে সায়েন্স কলেজ, ঢাকা কলেজ, ইঞ্জিনিয়ারিং, কোথাও এইরকম বাচ্চাদের সাথে দাদা দাদিদের ডাকাটা হয় নাই। যেহেতু দাদা দাদিদের এইবার ডাকা হয়েছে, আমার ওয়াইফও বাংলা কলেজ থেকে রিটায়ার করছেন অ্যাজ হেড অফ দ্য ডিপার্টমেন্ট অফ ফিজিক্স, ও আবার বক্তৃতা দিতে চাইল না। যাই হোক, অনেক কথা বলার থাকে, সব কথা বলা ঠিক না, সময়ও নাই। এখানে অ্যারেঞ্জমেন্ট সুন্দর, টিচাররা আমি সবসময় আমার এই নাতনিকে নিতে আসি, এটা 100%, কিন্তু দেওয়ার সময় অনেক সময় ওর বাপ আসে। তো সব কিছু নিয়ে আমার কাছে কিন্তু ইনস্টিটিউশনটা ভালোই লাগছে, এবং ভালো কোথায় কোথায় লাগছে সে কথা কোনো এক সময় আসলে সেটা বলা যাবে। টিচার্স আমার মনে হয় খুব আন্তরিক এবং তারা চেষ্টা করে এটার একটা সুনামটা ধরে রাখার জন্য। এই কয়েক মাসে আমি যেটা উপলব্ধি করতে পারছি, আরেকটা একটু 3-4 যাদের বাচ্চা পড়ে, আমি আবার ইচ্ছা করে জিজ্ঞাসা করি যে আপনি 3-4 বছর ধরে এই স্কুলে লেগে আছেন কেন, মানে আপনার কাছে কি ভালো লাগছে? এনারা বলতেছেন না ভালো লাগছে বলে তো আবার ছোটো একটা নাতনি দিছি, এটা আপনাদের জানেন, এটাও আমার কাছে একটা ভালো লাগছে। তারপরে আপনারা এই ছেলেদের যে হোমওয়ার্ক দেন, ক্লাসেই এটা পড়াশোনা হয়ে যায়, এটা এটা খুব ভালো। আমাদের সময় কিছু কিছু টিচার, ইভেন আমি যখন সাবডিভিশনাল ইঞ্জিনিয়ার PWD, দেখি আমার টিচার নারায়ণগঞ্জ স্কুলের এই হেডমাস্টার, আমি পায়ে ধরে সালাম করছি। আমার টিচারদের যখন যারা দেখতাম পায়ে ধরে সালাম করতাম, এটা হলো আমাদের একটা কালচার ছিল সেই সময়, অর্থাৎ একটা আদরের কালচার, একটা আন্তরিকতার কালচার, এটা যাতে আস্তে আস্তে গড়ে ওঠে, এইটাই আমার আবেদন থাকবে। আপনারা যেভাবে চালাচ্ছেন ভালো করছেন, আপনারা একটা প্রোগ্রাম করেন খুব ভালো, তবে আপনারা যে সময় প্রোগ্রাম করেন, আমাদের ভিতরে তো 2-4 জন ট্যালেন্টেড আছেন গার্জিয়ানরা, ওই যে প্রোগ্রামগুলি করেন ইয়ারলি, তখন যদি 2-4 জনে আপনারা যদি মনে করেন যে তাদের সাথে একটু ইন্টারাকশন করা দরকার, আলোচনা করা দরকার, নিতে পারেন, পরামর্শ নেওয়া তো অসুবিধা নেই, ফলো করবেন না, নিতে পারেন, তাতে আরও নিম্ন। আমি যে প্রতিষ্ঠানে থাকি সেটা আমার প্রতিষ্ঠান, আমি ধরে নিয়েছি যে ইনস্টিটিউশনটা এখন আমার, অথবা এটা সবার থেকে উপরে উঠুক এটাই চাইব, এবং এটা চাইব তার জন্য সবাই সহযোগিতা। এবং আপনারা আমাদেরকেও চিনেনও না, কিন্তু যেভাবে আন্তরিকভাবে সবাইকে গ্রহণ করে নিয়েছেন মনে হয় যে অনেকদিন যাবৎ চিনেন, এইটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে না চিনাও চিনা চিনা নেওয়াটা, এটা সত্যি ভালো লাগছে। এই যে এই ছেলেটা যেভাবে একদিন আসছিলাম অবশ্য ও চিনা গেছে, অনেকে আবার একটু দেখলে চিনে, অনেকে আবার 2 ঘন্টা দেখলেও চিনে না, এই চিনাটা এটা ভালো। এইটা আর কি বলবো, আর কিছু বলার নাই। এই এই যে নাতি নাতকুররা, তোমরা ঠিকভাবে পড়াশোনা করবা, ভালো থাকবা, বাপ মার আদর নিবা,
দাদা দাদি যাতে আদর করে সেটা দেখবা, সব সময় ফুর্তিতে থাকবা। যেমন আমি আমার এই 70 বছর বয়সে বাই দ্য গ্রেস অফ অলমাইটি গড একদিনের জন্য আমি মন খারাপ করি না, একদিনের জন্য না। আই ক্যান লাভ ইন ইন দ্য হেল। অতএব তোমরা সবসময় ফুর্তিতে থাকবা। যেটা লেখা রাখছে আমি বন্ধু বান্ধবরা বলি যে চেষ্টা ত্রুটি থাকবে না, কিন্তু যে ঘটনাটা ঘটবে মনে করবো এটা আল্লাহ পাকের তরফ থেকে, অত আফসোস করবা না। একটা গ্লাস পড়ে গেলে আমি কোনোদিনই কারোর বলি না ঘরে, আগে ঠিক করে রাখলে কিন্তু সেইটা বলি, রেজাল্ট খারাপ করুক ভালো করুক নো, যা বলার আগে তোমরা ঠিকভাবে পড়ো, তোমরা আমাদের দেখলে হাসি দিও সালাম দিও, এটাই ভালো লাগবো। আর টিচার যারা এখানে আসেন আপনার একটা পরিবার, এই পরিবার যত সুন্দর হবে ভালো হবে পোক্ত হবে তত এরা ভালো হবে। থ্যাংক ইউ। একমাত্র এই অনুষ্ঠান উপভোগ করার জন্য আসছি জামালপুর থেকে, আমি কালকে আসছি আমার নাতির জন্য। হ্যাঁ, আমার নাতিরও খুব ইচ্ছা ছিল আসার জন্য, আমার পরশু রাত্রে আমাকে ফোন দিয়ে বলেছে যে নানু তুমি আসো, আমি কালকেই আসছি। আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের দুইটা ইভেন্ট আছে, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে যে সবচেয়ে বড় ইভেন্ট যে ঈদ আর কুরবানি, আজকে ওই রকমই মনে হচ্ছে যে আমাদের জন্য এটা ঈদের মতোই আছে, যে আমাদের বড় বড় যে নানা নানি আর বাচ্চারা যেভাবে খুশি হচ্ছিলো সেটা আমরা এক্সপ্লেন করতে পারি না, যে বাচ্চারা কীভাবে খুশি ছিল আর নিজের নানা নানিকে যায় ইনভাইট করতেছিল যে তোমাকে আজকে যেতেই হবে মামা নানাজান, আজকে আমাদের এত বড় ইভেন্ট আছে। ওর নানু ইউসরা আমাদের নানাজানকে বলে আসছে যে নানাজান আজকে আপনাকে আসতে হবে, উনি এত স্ট্রেস উপরে চড়তে পারতো না, উনি আসেনি, তাহলে ওনার নানি আসছে। তো আমাদের জন্য এই এই এনভায়রনমেন্টটা অনেক অনেক অনেকই ভালো আর অনেক অনেক, আগে আমরা অনেক অ্যাডভান্স ছিলাম এইভাবে বাচ্চাদেরকে নিয়ে চলতাম না, যেভাবে আজকে আজ আমরা নিয়ে চলতেছি যে স্কাফিং করা আর এইগুলি করা, এই যে এইগুলি আমাদের জন্য আজকে অনেক অনেক ভালো। দোয়া করি কামনা করি যে আমাদের স্কুলটা আর আর উপরে আর হাই উপরে যায়, আমাদের জন্য অনেক প্রাউডকে আমরা এই স্কুলের আমরা মতলব হয়েছি। তারপরে আমি এটা বলতে চাই যে যত এখানে আমাদের স্টাফ আছে স্যার সবাই, এরা অনেক মতলব হেল্পফুল আমাদের জন্য, সবসময় অ্যাভেলেবেল থাকে। তো আমাদের বাচ্চাদের জন্য আমি এখানে এই জন্য আসছি, আমার আব্বু যে ফোন করে বলেছে যে আমি এখানে বলি যে দোয়া দিতে পারি, সেই দোয়াটা উনি আপনাদের জন্য পৌঁছাইছি, ইনশাআল্লাহ ওই দোয়াটা আপনার জন্য পৌঁছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে এখানে গ্র্যান্ডস প্যারেন্টদের নিয়ে আমাদের প্রোগ্রাম, ওনারা অনেক বয়স্ক মানুষ, আমাদের এই প্রোগ্রামে অনেক কষ্ট করে আসছেন, আমাদের স্কুল কর্তৃপক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, কারণ আপনারা অনেক অভিজ্ঞ সম্পন্ন মানুষ, আপনারা এখানে আসেন আমাদের টিচারদের সাথে কথা বলেন, আমাদের সাথে কথা বলেন, এবং আমাদেরকে যেভাবে আপনারা সহযোগিতা করছেন আমরা আশা করি আপনাদের সহযোগিতা আমরা সবসময় নিব। আপনাদেরকে অনেক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি ইশরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়া হলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আজকের এই সুন্দর প্রোগ্রামে উপস্থিত দাদা দাদি নানা নানি এবং আমাদের সহকর্মী এবং আমার সহকর্মী ভাইয়েরা এবং আমার ছোটো মনিরা, তোমাদের সবারই ফুর্তি আনন্দ দেখে আমি খুবই মোহিত হয়েছি আলহামদুলিল্লাহ। আর গ্র্যান্ডফাদার এবং গ্র্যান্ডমাদার যারা এসেছেন, ইনাদের সুন্দর সুন্দর অনুভূতি এই প্রতিষ্ঠানের প্রতি দেখে আমি
অনেক মুগ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ। আর আমাদের যারা টিচার স্টাফ, আমাদের ভাইস প্রিন্সিপাল, যারা সবাই মিলেমিশে টিম ওয়ার্ক করে এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি এত সুন্দর প্রোগ্রাম যে আয়োজন হবে আমি বুঝতে পারিনি। প্রথম আমি ভাবছিলাম যে দাদা দাদি নানা নেই এদের নিয়ে আবার কী করবেন, যখন আমার কাছে রিকোয়ারমেন্ট আসলো যে এটা একটা প্রোগ্রাম করতে হবে, এই প্রোগ্রাম ইসমাইল সাহেব আসলেন আমার কাছে রিকোয়েশন নিয়ে, আমি বললাম যে আরে এটা কী প্রোগ্রাম করবেন, এটা কেমন প্রোগ্রাম হবে। আমি দেখলাম মাশাআল্লাহ আল্লাহর রহমতে এত সুন্দর প্রোগ্রাম যেটা আমি জীবনে কখনো কল্পনাও করিনি, আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা বানিয়েছেন, মাশাআল্লাহ আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এবং আপনাদের এই সুন্দর উপস্থিতি এবং অনুভূতিকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের মতো আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গ্র্যান্ডপ্যারেন্টস, আজকের প্রোগ্রামের মূল আকর্ষণ যাদেরকে আসলে আমরা ইনভাইট করেছিলাম এই প্রোগ্রামে আসার জন্য, আপনারা কষ্ট করে এসেছেন। আসলে আমি এখানে তেমন কোনো বক্তব্য বা কথা বলবো না, শুধুমাত্র আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব। ধন্যবাদ পাওয়ার যোগ্য আসলে আপনারা আজকে এখানে উপস্থিত যারা রয়েছেন সবাই, যারা ঢাকা থেকে কিংবা ঢাকার বাহিরে অনেক দূর দূরান্ত থেকে এখানে কষ্ট করে এসেছেন, কষ্ট করে এসেছেন আমাদের এই অর্গানাইজেশনের সম্মানিত চেয়ারম্যান স্যার, ওনাকে কালকে রাতে আমি 3 times SMS করেছিলাম যে স্যার যে কোনোভাবে ইউ হ্যাভ টু প্রেজেন্ট দেয়ার, কারণ ওনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা কষ্ট করে এসছেন। আর আপনাদেরকে সম্মান করেই আমি বলছি, আসলে আপনারা যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, যে সম্মান আমাদেরকে দিয়েছেন, অর্থাৎ দায়িত্ব দেওয়া মানে সম্মান দেওয়া আমাদেরকে, আপনারা আপনাদের ছোট্ট ছোট্ট নাতি নাতনিদেরকে এখানে দিয়েছেন দেখভাল করার জন্য, তাদের এডুকেশন নিয়ে কাজ করার জন্য, আলহামদুলিল্লাহ আপনাদের সেই দায়িত্বকে নিয়ে মাথায় নিয়ে আমরা দিবানিশি পরিশ্রম করি এবং কাজ করি। শুধুমাত্র কিছু এক্সাম্পল আপনাদেরকে দিচ্ছি যে আমরা যেই ধরনের কার্যক্রম এখানে আমরা করছি আপনারা সবাই ওয়াকিবহাল যে আসলে আমরা কী করছি, আমাদের বাচ্চাদের ডেভেলপমেন্টটা কোন লেভেলে রয়েছে, কতটুকু হচ্ছে, এবং বিভিন্ন সময়ে আপনাদের পরামর্শ আমরা নিচ্ছি। যেটা আমাদের এক মুরব্বী বলেছিলেন যে সামনের যে কোনো বড় প্রোগ্রামে যদি ওনাদেরকে আমরা কোনো পরামর্শের জন্য ডাকি অবশ্যই ওনারা কৃতজ্ঞ থাকবেন, এবং এটা হতে পারে আমাদের জন্য অবশ্যই অনেক বড় পাওয়া এবং পরামর্শ হতে পারে, যেটা আসলে আমাদের সামনের পথজলাকে অনেক বেশি স্মুথ করবে ইনশাআল্লাহ আমরা করব। কারণ আমাদের এখন আপনারা সবাই জানেন যে আপনাদের 600 প্যারেন্টস এখানে আমাদের রয়েছেন আলহামদুলিল্লাহ, 600 স্টুডেন্টের 600 প্যারেন্টস অ্যাজ ওয়েল অ্যাজ 600 মানে 2 multiply হচ্ছে আমাদের এখানে গ্র্যান্ড প্যারেন্টস রয়েছে এখানে, সেই সাথে আমাদের টিচার্স স্টাফ রয়েছেন প্লাস 150, অর্থাৎ বিরাট একটা পরিবার আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমরা একসাথে কাজ করছি আপনাদের দোয়ায়। আমরা ইতিমধ্যেই অস্ট্রেলিয়ার মোনাশ ইউনিভার্সিটি, আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার এটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে 59 ইউনিভার্সিটি, যেটার একমাত্র স্কুল বাংলাদেশে যারা আমরা রিকগনিশন পেয়েছি আমাদের এখান থেকে, আমাদের স্কুল থেকে ও লেভেলস কমপ্লিট করে আমাদের স্টুডেন্টরা সরাসরি মোনাশ ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ও লেভেলসের পরেই তাদের এ লেভেলস করতে হবে না, ওই ইউনিভার্সিটি থেকে 1 বছর আন্ডার গ্রাজুয়েশন একটা ডিপ্লোমা কোর্স রয়েছে সেটা করে ওখানে অ্যাডমিশন নিতে পারবে। আলহামদুলিল্লাহ এটা গ্রেট অ্যাচিভমেন্ট, বিরাট অ্যাচিভমেন্ট আমাদের কান্ট্রির। আমি যতদূর জানি যে এশিয়ার সর্বোচ্চ 10 অথবা 15 স্কুলস রয়েছে যারা মোনাশ ইউনিভার্সিটি রিকগনিশন পেয়েছে। আপনারা আরও জেনে খুশি হবেন আমরা বিশ্বের সমস্ত বড় ইসলামিক ইউনিভার্সিটিগুলি নিয়ে কাজ করছি। ইতিমধ্যে আমরা মদিনা ইউনিভার্সিটিকে আমাদের প্রপোজাল সাবমিট করেছি, মদিনা ইউনিভার্সিটি আমাদেরকে প্রাথমিকভাবে আমাদেরকে মনোনীত করেছে এবং আমাদের টিমকে ওনারা ইনভাইট করেছে মদিনা ইউনিভার্সিটি ভিজিট করার জন্য। ইনশাআল্লাহ আমরা মদিনা ইউনিভার্সিটি রিকগনিশন বলেন, পার্টনারশিপ বলেন, ইনশাআল্লাহ হয়তো আমরা পেয়ে যাব। আপনারা দোয়া করবেন এই অর্গানাইজেশনের জন্য, কারণ আমরা আসলে আপনি কষ্ট করে এসেছেন, একটা উদ্দেশ্য আমরা যতটুকু কষ্ট করি উদ্দেশ্য একটাই যে আসলে আমাদের বাচ্চাদেরকে এমন একটা ফিউচার যাতে আমরা তৈরি করে দিতে পারি যেটা আসলে আমাদের জন্য কাজ করবে, আমাদের জন্য সদগায় জারি হিসেবে কাজ করবে, আমি প্রাউডলি বলতে পারবো, অর্থাৎ আমার সবসময় ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, সেই জায়গাটা আমরা যাওয়ার চেষ্টা করছি। আর আপনারা কষ্ট করে এসছেন, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনার উপরে রূপটপে আমরা প্রোগ্রামটা করেছি, দুঃখিত আপনারা অনেক কষ্ট করে আবার উপরে এসছেন, এবং সামনের সমস্ত প্রোগ্রামগুলিতে আপনার মতামতের ভিত্তিতে আমরা আপনাদেরকে এনগেজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের অনেক বড় টার্গেট রয়েছে, লাস্ট ইয়ারে আমরা স্পোর্টস করেছিলাম, টুডেইজে
আমরা ওখানে হিপস কনভোকেশন করেছিলাম আমরা, ওখানে আমাদের একজন হাফিজা বের হয়েছিল গত বছর। আলহামদুলিল্লাহ আপনারা যারা আমাদের ওয়েবসাইটের সাথে সম্পৃক্ত রয়েছেন, ফেসবুকের সাথে রয়েছেন, আপনারা হয়তো জানেন গত পরশু দিন এবং গতকালকে আমাদের দুজন হাফিজ আল্লাহর রহমতে এসেছেন। এবং এরা শুধু হাফিজ না, আসলে আমাদের টিচার যারা রয়েছেন এখানে ওনারা বলেছিল, স্যার আমাদের যে দুজন হাফিজ এখন এই মুহূর্তে বের হলো, এই হাফিজদেরকে ইন্টারন্যাশনালি যে কোনো হাফিজের সাথে ওরা কম্পিট করার মতন ক্যাপাবেল। আলহামদুলিল্লাহ যে ওরা ইন্টারন্যাশনাল লেভেলের হাফিজ হয়েছে, শুধু হাফিজ না, এটা ইন্টারন্যাশনাল লেভেলের হাফিজ। আপনারা জানেন যে ইউসুফ নূর ছিল আমাদের ওয়ান্ডার বয়, ওই বাচ্চাটি মাত্র 6 মাসে হাফিজ হয়েছে আমাদের এখানে আলহামদুলিল্লাহ। ইমতিয়াজ নামের যে ছেলেটা আমাদের গত বছর কনভোকেশনের প্রোগ্রামে খুব ভালো স্পিচ করেছিল, ওই ছেলেটা হাফিজ হয়েছে। দুটা ছেলে গতকালকে আর গত পরশু দিনে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমরা গ্রেটফুল যে আল্লাহ আমাদেরকে ওদেরকে মানে ওদের পাশে থেকে কাজ করার মতন আমাদেরকে মানে উনি সিলেক্ট করেছেন, এজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া। স্কুল অথরিটির পক্ষ থেকে আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ, আপনাদের কাছেও কৃতজ্ঞ যে আপনারা কষ্ট করে এসছেন এবং আমাদের উপরে আপনাদের ট্রাস্টটা রাখছেন, আপনারা আমাদের জন্য দোয়া করছেন। আর এই প্রোগ্রামটি মোস্তফা ভাই বলেছে অবশ্যই এটা একটা টিম ওয়ার্ক, এবং স্পেশালি আমাদের তাসলিমা মির্জিন রয়েছেন এখানে, আমাদের ভাইস প্রিন্সিপাল। ভাইস প্রিন্সিপাল মিস আসলে সবসময় আমাদের জন্য এরকমের প্রোগ্রামই করে থাকেন, যেগুলি হয়তো উনি আমাদেরকেও ক্লিয়ার করেন না যে হোয়াট উইল বি নেক্সট, হোয়াট উইল বি দ্য রেজাল্ট। উনি আসলে আমাদেরকে সামারাইজ করে যে এই প্রোগ্রামটা এরকম হবে, অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট। তাসলিমা মিস থেকে শুরু করে আমাদের যারা রয়েছেন টিচার্স, অ্যাডমিন স্টাফ এবং অন্যান্য যারা রয়েছেন আমাদের সহকর্মীরা, সবাইকে আমাদের স্কুল অথরিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ইনশাআল্লাহ সামনের আমরা আরও সুন্দর প্রোগ্রাম করব, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের অর্গানাইজেশনের জন্য, আমাদের সন্তানদের জন্য আর গ্র্যান্ড প্যারেন্টস যারা এখানে এসছেন আপনাদের সবার জন্য আমরা দোয়া অব্যাহত রাখবো এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সবার ব্র্যান্ড চালদেরকে নিয়ে একটু মাঝখানে চলে আসেন, আমি বলে দিচ্ছি যে কি করবো। আপনাদের সবাইকে ধন্যবাদ এদিকে আসার জন্য। আপনাদের এখন একটা ছোট কাজ করতে হবে, সেটা হচ্ছে হয় কোনো বাসায় ওদেরকে কোনো হোমওয়ার্ক দেওয়া হয়, কিছু দেওয়া হয়, ব্র্যান্ড আপনারা ওনাদের ওদেরকে হেল্প করেন। তো আজকে মোমেন্টটাকে আমরা একটু সুন্দর করে গান করার জন্য আপনাদেরকে একটা অ্যাক্টিভিটি দিব, যেটা আপনারা আপনাদের ব্র্যান্ড চাইল্ডের সাথে করবেন। আপনাদেরকে কাগজ দেওয়া হবে, একটা কাগজে যে গ্র্যান্ড প্যারেন্টস আছে আপনাদের হাতের ছাপ দিয়ে পেন্সিল দিয়ে সেটা আঁকতে হবে, আর আরেকটা সাদা কাগজে হচ্ছে আপনার গ্র্যান্ড চাইল্ড যে আছে তাদের হাতের ছাপ দিয়ে সেটা আঁকবেন। আপনাদেরকে সিজার দেওয়া হবে, সেটা কেটে একটা হাতের উপর একটা হাত এভাবে প্রেস করতে হবে, যেটা আমাদের সবসময়ের জন্য স্মৃতি হিসেবে ধরে রাখবে। আমরা ওদের পোর্টফোলিওকে এটা ফিউচারে দিয়ে দিব। আপনি কি বুঝতে পারছেন? আমি আবার বলছি, একটু আমার দিকে একটু দেখেন, আমি আরেকবার বলে দিচ্ছি, আপনাদের কাছে তিনটা কাগজ আছে, ঠিক আছে? যেভাবে একটা কালারিং পেপারের মধ্যে আপনারা আপনাদের হাতের ছাপটা আঁকবেন পেন্সিল দিয়ে, আর সাদা কাগজটাতে আপনাদের গ্র্যান্ড চাইল্ডের হাতের ছাপটা আঁকবেন। আঁকার পরে সেটাকে এঁকে দুটো হাত দিয়ে একটা হাতের উপর একটা হাত প্রেস করতে হবে, যেটাতে আপনার গ্র্যান্ড চাইল্ড আপনাকে হেল্প করবে। আপনাদের যদি কোনো রকম সাহায্যের দরকার হয় টিচার আছে ওনাদেরকে আপনারা সাহায্য করবেন।
খুব সুন্দর একটা মোমেন্ট দেখা যাচ্ছে, যেখানে গ্র্যান্ড চাইল্ড আর গ্র্যান্ড প্যারেন্টস একসাথে খুব সুন্দর করে কাজ করছেন।